কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই ও বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আজকে অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বন্ধুরা। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, বিশেষ করে যারা কবুতর প্রেমী আছেন এবং যারা শখ করে কিছু মুরগি পালেন বা কিছু হাঁস পালেন এবং পাখি পালেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। আপনারা আশা করি ভিডিওটা টেনে দেখবেন না, পুরোটা ভিডিও দেখলে অনেক কিছু শিখতে পারবেন বন্ধুরা। আর আপনারা আমার কৃষি টিভি ক্লাসিক অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। কৃষি টিভি ক্লাসিকে অনেক প্রায় 300-র উপরে ভিডিও আছে এই কবুতর, পাখি, হাঁস, মুরগি, বিড়াল, কুকুর, গরু, ছাগলের চিকিৎসার উপর। আপনারা সবগুলো ভিডিও দেখবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টস করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আজকে বন্ধুরা যে ভিডিওটি নিয়ে কথা বলবো, যে এই ভিডিওতে মূলত পাখি, কবুতর এবং এসব প্রাণীর যেই বদহজমের কারণে সারা বাংলাদেশ থেকে আমাকে ফোন করা হচ্ছে যে কবুতরের পেট ফুলে যাচ্ছে, বমি হচ্ছে, কোনো অ্যান্টিবায়োটিক কাজ করতেছে না বন্ধুরা। এটা এই ধরনের এইরকম আরও কয়েকটি ভিডিও আছে, আপনারা আশা করি ওই ভিডিওগুলো ফলো করবেন এবং ওই ভিডিওগুলো সারসংক্ষেপ করে আরও সংক্ষিপ্ত করে ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি বন্ধুরা, যেটা পরীক্ষা পাস করা ট্রিটমেন্ট, যে আপনারা এই ধরনের প্রবলেম হলে কি চিকিৎসা করবেন বন্ধুরা। আর মূলত বদহজম কেন হয় এবং কবুতরের যে বদহজম হলে আর কোনো অ্যান্টিবায়োটিক কাজ করে না, এটা এক ধরনের ব্লক হয়ে যায়, যে পাকস্থলীটা ব্লক হয়ে যায় পাখির, কবুতরের, বিশেষ করে পাখি এবং কবুতরের পাকস্থলী যখন ব্লক হয়ে যায় তখন আর কোনো ওষুধে কাজ করে না। তো এই ব্লক হলে বা যাতে এই ধরনের রোগ না হয় সেজন্য কবুতর এবং পাখিকে কি ধরনের ওষুধ খাওয়াবেন এবং হাঁস মুরগিকে কি ধরনের ওষুধ খাওয়াবেন সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা। আমার হাতে আছে এটা স্কোয়ারের ওষুধ নিউট্রিপ্লেক্স। এটা নিউট্রিপ্লেক্স ডাইজেস্টিভ এনজাইম উইথ কার্মেনেটিভ ফিড সাপ্লিমেন্ট, অর্থাৎ এটা পরিপাকতন্ত্রের একটা এনজাইম। এটা হলো আপনার কার্মেটিক সমৃদ্ধ খাদ্য পরিপাককারী এনজাইম। আপনার যখন খাদ্যটা পেটে যায়, খাদ্য সব অনেক সময় খাবারের মধ্যে পাঙ্গাস থাকে, স্মৃতি জাতীয় বিভিন্ন ময়লা আবর্জনা থাকে, এই জন্য ওই খাবারটা যখন পাখি অথবা কবুতরের বা হাঁস মুরগির পেটে যায় তখন ওইটা বদহজমের সৃষ্টি করে এবং খাদ্য হজম হয় না। এই অবস্থায় যখন আপনি না বুঝে কোনো অ্যান্টিবায়োটিক, আমাকেও ফোন করলে আমি দেখা যায় ব্যস্ততার কারণে অনেক সময় বলি যে আপনারা ইরাপ্রিম ব্যবহার করেন বা মাইক্রোনিট ব্যবহার করেন। আসলে এটা খুবই প্রবলেম, কারণ না বুঝে চিকিৎসা করলে দেখা যায় বুঝতে হবে আগে কি এটা আসলে কি অ্যান্টিবায়োটিক জনিত কোনো রোগ নাকি শুধু বদহজম, পাতলা পায়খানা, সবুজ পায়খানা, চুনা পায়খানা, শুধু যে রানীক্ষেত বা কঠিন কোনো ভাইরাস জনিত রোগ হলে হবে তা না, এছাড়া বদহজমের কারণে এই ধরনের প্রবলেম হতে পারে। তো বন্ধুরা, আপনারা হঠাৎ করে না বুঝে কখনো অ্যান্টিবায়োটিক ইউজ করবে না। আর এই ধরনের রোগ যাতে না হয় আগেই কবুতরকে, হাঁস মুরগিকে অথবা পাখিকে, লাভবার্ড, কোকোটেল, বাজরিগার, এই ধরনের পাখিগুলোকে বা কবুতরকে আগে এই নিউট্রিপ্লেক্স এই ওষুধটা যদি আপনি 5 দিন কোর্স করায় রাখেন, বিশেষ করে দামি পাখি বা দামি কবুতর, যারা কবুতর পালেন তারা এই ওষুধটা নিয়মিত মাসিক কোর্সের মধ্যে রাখার চেষ্টা করবেন। নিউট্রিপ্লেক্স মনে রাখবেন, স্কোয়ারের ওষুধ। আর রেনাজাইম, এটা হলো আগে, এটা সুপরিচিত, এটা অনেকেই চিনেন, এটা কোর্স করায় রাখতে পারেন এটা না পেলে। আর এটা পেলে তো ভালো কথা। আরেকটা আছে এই যে ইট সল, এটা এসিআর, এই ওষুধটা পিপি সিরিয়ালের, এটা খুব বদহজমের জন্য ভালো কাজ করে। এগুলো হলো রোগ হওয়ার আগে কোর্স করাবেন যদি এই ধরনের প্রবলেম না হয়, যাতে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারেন। এই যে অটোজাইম, এটাও মাসিক কোর্সের মধ্যে রাখলে আপনার এই ধরনের প্রবলেম হবে না বন্ধুরা। এটা গেল প্রতিরোধমূলক। আর বন্ধুরা, এই ধরনের রোগ যাতে না হয় এই জন্য আপনি ইচ্ছে করলে খাবারগুলোকে রোদ্রে শুকিয়ে কাজ করতে পারেন। রোদ্রে শুকিয়ে যদি আপনি খাবারগুলো খাওয়ান, ইনশাল্লাহ এই ধরনের রোগ কম হবে। আর গ্রিড দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, আর দোকান থেকে নেওয়ার পরে অবশ্যই গ্রিডটাকেও রোদ্রে বা খাবারটাকে রোদ্রে শুকিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার
কবুতর, হাঁস, মুরগি এই ধরনের প্রবলেম হবে না। আর বন্ধুরা, এই যে অ্যালকুয়ারজিম, এটাও পিভি সিরিয়ালের ওষুধ, এসিআই, এই ওষুধটাও এই যে এই ধরনের রোগ প্রতিরোধ করে, বদহজম থেকে প্রতিরোধ করে। আবার আমার এখানে নো গ্যাস একটা ওষুধ আছে, খুবই ভালো কার্যকরী। দেখেন এই যে নো গ্যাস, এই ধরনের রোগ প্রতিরোধ করে। এই নো গ্যাসটাও যদি আপনি মাঝে মাঝে সকালবেলা যখন পানি দেন, এই নো গ্যাসটা যদি বেশি লাগে না, এটা 5 লিটার পানিতে 1 মিলি দিলে হয় একবারে আপনার অ্যামোনিয়া গ্যাসের যে প্রতিরোধ, খুব মহা ঔষধ। এই যে নো গ্যাসটা ইউজ করতে পারেন। আর বন্ধুরা, কবুতরকে জিঙ্ক মাঝে মধ্যে জিঙ্ক কোর্স করাবেন। এই যে দেখেন আমার এখানে অনেক ওষুধ, এই যে দেখাও তো, এই যে এদিকে সব ওষুধ দেখাও, দাঁড়াও। হ্যাঁ, এই যে পিভি সিরিয়ালের সব ওষুধ, এই যে পিভি সিরিয়াল, স্কোয়ার, এই সব ওষুধগুলো বন্ধুরা, এই যে সব ওষুধগুলো বন্ধুরা আমরা এইগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাই। আপনাদের যার যার প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন, 24 ঘন্টার মধ্যে আপনি কুরিয়ারে ওষুধ পেয়ে যাবেন বন্ধুরা। আর অনেকেই ব্যস্ত, আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা বিকাশে পেমেন্ট করে দিবেন, দ্রুত আপনার ঠিকানা দিবেন, আমি সার্ভিস দ্রুত দিয়ে দিব। অনেক সময় ব্যস্ততার কারণে আপনি দেখা যায় 2টা ছবি পাঠায় রাখলেন, কোনো কথা বললেন না, আমাকে 2-3 বার চেষ্টা করতে হবে। আমার প্রতিদিন অনেক মানুষের ওষুধ পাঠাইতে হয়, এই জন্য অনেকে দেখা যায় 2 দিন একবার যোগাযোগ করলেন যে মনির ভাই ওষুধ লাগবে, এরপরে আপনার নাম্বারে আমি ব্যাক করব, কথা বলবো, ওই সময়টুকু আমার থাকে না অনেক সময়। এই জন্য আপনারা বারবার চেষ্টা করবেন যে মনির ভাই আমি স্যাম্পল হোয়াটসঅ্যাপে পাঠাইছি, আপনি আমার ওষুধগুলো লাগবে। আর বন্ধুরা, যে ভিডিওটার আজকের মূল বিষয় যে এটা খাওয়াবেন। আর বন্ধুরা, যখন আপনাদের কবুতরের পাখির এই বদহজমজনিত পেট যখন ফুলে যাবে আর হজম হওয়া বন্ধ হয়ে যাবে, ব্লক হয়ে যাবে, তখন আপনার এটার আর কোনো চিকিৎসা থাকে না। তখন আপনারা করবেন কি, এই কবুতর বা পাখি আপনারা এই ইলেকট্রনিন স্যালাইন, এই জাতীয় স্যালাইন খাওয়ায়া, এই প্রথমে স্যালাইন ভালো করে বেশি করে খাওয়াই দিয়া পেট ওয়াশ করতে হবে। এই যে পেট উপর করে কবুতর বা পাখিকে পেট ওয়াশ করে 4-5 ঘন্টা খালি পেটে রাখতে হবে। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। আপনারা বারবার ফোন করেন, কিন্তু যদি ভিডিওটা ভালো করে বুঝেন তাহলে আর ফোন করা লাগে না। আপনারা এই যখন ব্লক হয়ে যাবে, হজম হওয়া বন্ধ হয়ে যাবে, তখন কি করবেন? তখন আমি তো আপনারা দেখছেন ওই যে সাজেশন দিয়ে অ্যামোডিস, সিবিট, তো এটা ভেটেরিনারি হলো ডাইরোবেট, 1 লিটার পানিতে ডাইরোবেট 1 গ্রাম, এই যে রেনাসি 1 গ্রাম, আর পিআইনিল যদি থাকে এটা 1 মিলি, আর না থাকলে দরকার নাই, না থাকলেও অন্যটা দিলেও চলবে। আর অটোজাইম 1/2 মিলি, অথবা রেনাজাইম যদি থাকে অটোজাইমের বিকল্প হিসাবে এটা দিতে পারেন। আর নিউট্রিপ্লেক্স 1/2 মিলি। তাহলে কি বললাম, আপনার যদি ওই ধরনের প্রবলেম হয়ে যায়, পাকস্থলী ব্লক হয়ে যায়, প্রথমেই কাজ হলো পাখি বা কবুতরের পেট ওয়াশ করবেন, ক্লিন করবেন, মানে পুরা স্যালাইনের পানি খাওয়াইয়া, এই যে স্যালাইনের পানি, ওর স্যালাইন খাওয়াইলে হবে, এই যে স্যালাইনের পানি খাওয়াইয়া পুরো পেট ওয়াশ করবেন। এরপরে 1/2 লিটার পানি নিয়ে 1/2 লিটার পানিতে এই স্যালাইন 1 গ্রাম দিবেন, স্যালাইন দিবেন 1 গ্রাম, রেনাসি দিবেন 1 গ্রাম, ডাইরোবেট দিবেন। এই 3টা হলো মূল ওষুধ, এই 3টা, অন্যগুলা না থাকলে এই 3টা দিবেন। দিয়ে আপনারা ওই 1/2 লিটার পানির থেকে 8 মিলি বা 10 মিলি খাওয়াই দিবেন বন্ধুরা। আর বাকি এনজাইম এটা থাকলে ভালো 1/2 মিলি দিলেন, এটা না থাকলে এটা দিলেন, অথবা নিউট্রিপ্লেক্স দিলেন। মূল ওষুধ কথা তো বুঝছেন বন্ধুরা। আর কোনো ক্রমেই খাবার, পানি, অন্য কিছু ওই খাঁচায় থাকতে পারবে না, খালি খাঁচা থাকবো। 3 দিন শুধু এই 3টা আইটেম ইউজ করবেন, আপনার কবুতর 3 দিনের ভিতরে ইনশাল্লাহ রিকভারি হবে, গ্যারান্টি। কারণ অনেকের এই চিকিৎসাগুলো হয়েছে। তো বন্ধুরা, আজকে মূলত এটাই ছিল চিকিৎসা। তো আজকে বেশি আর দীর্ঘায়িত করব না ভিডিওটি। আপনারা আমার ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর বন্ধুরা, আপনারা এই ওষুধগুলো বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে পাঠাই। আর
আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, আমার এখানে টিএমসি ফেড ক্লিনিক, বিড়ালের ক্লিনিক করা হয়েছে। ঢাকা সিটিতে যারা আছেন তারা সবাই বিড়াল চিকিৎসার জন্য আমার ক্লিনিকে আসবেন এবং নিয়মিত ভ্যাকসিন করা হয়। আর আমার ঠিকানা হলো রামপুরা বনশ্রী, ডি ব্লক, ডি ব্লক, রোড নাম্বার 8, আলেরা মসজিদের পাশেই। এটা ভুয়াপাড়া গার্ডেন গলিতে পড়ছে। আপনারা আসবেন ইনশাল্লাহ। আর টেলিফোনে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাইকে শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।